সুপার সাউন্ডের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আমি সুপার সাউন্ড স্পিকার চেক করব, ভয়ঙ্কর বেশ দিয়ে করব আমি শুরু। আর আমি হলাম তোদের সবার গুরু। একটি বিশেষ ঘোষণা, সুপার সাউন্ড স্পিকার চেক করবে। যারা হার্টের পেশেন্ট আছে তারা অবশ্যই সুপার সাউন্ডে সামনে থেকে সরে যাবেন, অন্যথায় কারো কিছু হয়ে গেলে সুপার সাউন্ড তাই থাকবে না। Super sound.